ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের একটি শ্রেণীভুক্ত জেলা। শিক্ষা ও সংস্কৃতি পাঠস্থানের রূপে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া জেলাকে বাংলাদেশের সংস্কৃতির রাজধানী বলা হয়ে থাকে। ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছে হাজারো প্রাকৃতিক সৌন্দর্য যা আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। স্থানীয়রা আঞ্চলিক ভাষায় জেলাটিকে বাউনবাড়িয়া বলে থাকে। ব্রাহ্মণবাড়িয়ার সকল তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার গন্তব্য ঢাকা টু ব্রাহ্মণবাড়িয়া, তাই সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি আর যাচ্ছিলাম রিক্সা করে। আর এই সুন্দর সকালটা আমি উপভোগ করতেছিলাম। জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করতে হবে, সেই স্লোগান ধারণ করে আমি সবসময় ছুটে চলে যাই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আসলে বাসা থেকে আসতে আমার কমলাপুর স্টেশনে বেশি সময় লাগেনি, খুব অল্প সময়ে চলে আসি। আর কমলাপুর স্টেশনে একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো ভাস্কর্য স্টেশনের, আর এটা আমার পিছনে এটা হলো স্টেশন। সো এখন আমি 7:45 যে ট্রেনটা আছে এটা করে যাব ব্রাহ্মণবাড়িয়া। আজকে কিন্তু টিকিট কাটি নাই, আমি জানি আজকে অনেক ঝামেলা পোহাতে হবে, তারপরও চেষ্টা করব স্ট্যান্ডিং টিকিট নেওয়ার জন্য, যেহেতু টিকিট ছাড়া ভ্রমণ করা আইনগত দণ্ডনীয় অপরাধ। ঢাকার একমাত্র রেল স্টেশন কমলাপুর রেল স্টেশন, যেখান থেকে আপনি সারা বাংলাদেশে যাত্রা করতে পারবেন। তাছাড়া এই রেল স্টেশনটা ছিল বর্তমানে নান্দনিক সৌন্দর্যে ঘেরা, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। এই ঢাকার রেল স্টেশন থেকে প্রত্যেকটা সময় প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। আজকে আমি এই কমলাপুর রেল স্টেশন থেকে 7:45 যে ট্রেন আছে মহানগর প্রভাতী, এই ট্রেনে করে আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া যাবো। হয়তো আমার সর্বোচ্চ সময় লাগবে 2 ঘন্টা সামথিং। আর ওখানে যাওয়ার মূল কারণ হচ্ছে আমার এক ফ্রেন্ড আছে, সে আমাকে ইনভাইট করেছে যে বন্ধু আমি এখানে আছি, তুমি আসো। আর ব্রাহ্মণবাড়িয়ার কিছু সুন্দরতম জায়গা আছে যেগুলো তুমি যেহেতু ভিডিও ধারণ করে তুমি আসো, তোমাকে এই জায়গাগুলো আমি ঘুরিয়ে দেখাবো। কারণ আমি স্টেশনে অপেক্ষা করছি, চলে এসেছি। সো একটা সমস্যা আমাকে পোহাতে হবে, আমাকে যেহেতু আমি টিকিট কাটিনি, সো আমাকে একটু ঝামেলা পোহাতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হলো যদি জরিমানার কবলে পড়ি তাহলে তো বিষয়টা ভিন্ন হয়ে যায়। তবে চেষ্টা করব ফ্রিতে যাওয়ার জন্য, বিকজ অফ যেহেতু আমি ট্রাভেলার, আই হ্যাভ নো মানি, সো আমাকে অবশ্যই ফ্রিতে জার্নি করতে হবে। দেখা যাক কী করা যায়, পর্যন্ত সাথেই থাকবে। আর এইদিকে ট্রেন দুটি দাঁড়ানো ছিল, আর একটা ট্রেন যাওয়ার জন্য প্রস্তুত ছিল, সেটা হলো চট্টগ্রাম এক্সপ্রেস। হয়তো কিছুক্ষণ পরে দুইটাই ছাড়বে। সো আমাদের ট্রেনটা একটু পরে ছেড়েছিল, আর চট্টগ্রাম এক্সপ্রেস যে ট্রেনটা ছিল সেটা আগে গিয়েছিল। তাছাড়া এখানকার নান্দনিক যে সৌন্দর্যগুলো, এটা চোখে পড়ার মতো। এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য মূলত আমি ট্রাভেলস করি। ট্রেন মামা নিজ গতিতে চলছে, আর আমাদের যাত্রা শুরু হয়েছে 15 মিনিট লেট করে। সবুজের শ্যামলে ভরা আমাদের এই দেশের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। আমাদের এই গ্রামগুলো যেন সবুজের লীলাভূমি। গ্রামের সবুজ প্রাকৃতিক যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরে দেয়। গ্রামের শান্ত পরিবেশ মানুষের সকল ক্লান্তি দূর করে। গ্রামই আমাদের এই দেশের প্রাণ। আমাদের গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে জড়িত। এছাড়া কিছু কিছু জেলে তাঁতি এখানে রয়েছে। কিছু মানুষ লেখাপড়া শিখে শহরে চাকরি করে, তবে সে সংখ্যা নিতান্তই কম। এছাড়া কিছু মানুষ দিনমজুরি করে জীবিকা নির্বাহ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ভৈরব ব্রিজ। আর এই ভৈরব ব্রিজটি কিশোরগঞ্জে ভৈরব থানাধীন এই এলাকায় অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া এবং কিশোরগঞ্জকে দুইটি ভাগে বিভক্ত করেছে এই ভৈরব ব্রিজ। শহরের অট্টালিকায় থেকে যদি আপনি নিজেকে অশান্ত এবং নিঃসঙ্গ উপভোগ করেন, তাহলে আপনি চলে আসুন এই গ্রামকে উপভোগ করতে। কারণ আপনি যখন কোনো একটি জায়গায় ট্রাভেলস করবেন, তাহলে আপনি আপনার মানসিক শান্তি পাবেন এবং জীবনকে নতুন রূপে দেখতে পারবেন। যে কারণে আপনি আজই ঘর থেকে বেরোয় পড়ুন এবং এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। যেতে যেতে চোখে পড়ছে অনেক জায়গায় ট্রেন দাঁড়িয়ে আছে। আমার দেশের সহজ সরল মানুষ এই ট্রেন থেকে নেমে নিজ বাড়িতে, নিজ গন্তব্যে, নিজ ইচ্ছায় যাচ্ছে। আসলে এই দৃশ্যগুলো দেখে কার না ভালো লাগে। এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য মূলত ট্রাভেলস করা। জীবনের প্রত্যেকটা মুহূর্ত জীবনকে উপভোগ করা দরকার। ট্রেনে যেতে যেতে দেখা হয় দুই ভাইয়ের সাথে। তারাও অনেকক্ষণ রিকোয়েস্ট করেছে, ভাই আমরাও একটা ভিডিও ধারণ করে চলেন। যে কারণে আমিও তাদেরকে এই ভিডিওটা ধারণ করে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম। বাট উনি আমার যদিও হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়েছিল, কিন্তু উনি আমাকে মেসেজ করেন, যদি ভাই আপনি ভিডিওটা দেখে থাকেন আমাকে মেসেজ করবেন। আপনাকে নাম্বার দিয়েছিলাম, সেই নাম্বারে মেসেজ করুন, আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেব।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। আর আমি যাচ্ছিলাম এই ট্রেনে করে, ট্রেনের সিটের পাশে বসে জানালার পাশে দাঁড়িয়ে বসে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম আর এই সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করতেছিলাম। আসলে কি এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্যই আসলে প্রত্যেকটা মানুষ এবং আমি নিজেও ভ্রমণ করি। জীবনের চলার পথে অনেক বাধা আসবে, যদি আপনি এই বাধা পেরিয়ে জীবনকে সাজাতে পারেন তাহলেই আপনার জীবন সার্থক। জীবনের সমস্যা থাকবেই, জীবনের সমস্যাকে উত্তরায় এবং জীবনের সমস্যাকে পিছনে ঠেলে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর জীবনকে উপভোগ করুন, তাহলে আপনার জীবন সার্থক এবং সুন্দর হবে। এখন আমি আছি ব্রাহ্মণবাড়িয়া, আর ঢাকা থেকে ট্রেনটা ছেড়েছিল 7:45, কিন্তু 15 মিনিট লেট হওয়ার কারণে এখন বাজে 10:10 দিকে আমি ব্রাহ্মণবাড়িয়া আসি। সো আজকে আমি এই ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু সুন্দরতম জায়গা এক্সপ্লেন করব। একটা বিশেষ বিজ্ঞপ্তি, আপনারা যারা যারা ট্রেন থেকে নামবেন অবশ্যই তাড়াহুড়া করে এদিক থেকে অন্য দিকে বা রেল স্টেশন পার হতে যাবেন না, কারণ এতে দুর্ঘটনা ঘটতে পারে, কারণ আপনার সময়ের থেকে জীবনের মূল্য বেশি। আর এদিকে ট্রেন মামা আমাকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছিল, তাকে বাই বাই বলে আমি এখন এই সদরটা ঘুরবো। আর এই ট্রেন মামাকে দাঁড়িয়ে ঠাটা দিচ্ছিলাম, ওকে বিদায় দিচ্ছিলাম। আর অনেক এখানে 2-3 জন পরিচিত ছিল, তাদের সাথে কথা বলে বিদায় নিচ্ছিলাম। আর এই স্টেশনটা ছিল খুব জাঁকজমক মানুষপূর্ণ, কারণ এই জায়গা থেকে এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সকল জায়গায় যাতায়াত করে এই ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে। ভিউয়ার্স, এখন আমি কিছুক্ষণ রেস্ট করার পর বের হয়েছি, আর স্টেশন থেকেই মূলত বের হয়েছি প্রথমে। আর আমার সাথে আছে আমার বন্ধু আশরাফুল, সে মূলত এই আজকে ব্রাহ্মণবাড়িয়া এই শহরটা ঘুরে দেখাবে, বেশ কিছু জায়গা যতটুকু ঘোরা যায় আর কি। তো এখন আমি এসেছি স্টেশন, এই স্টেশন থেকে আমি বের হচ্ছি, কারণ স্টেশনে একটু জায়গাটা দেখায়। এই দিক দিয়ে আমি সোজা বের হবো, বের হয়ে তারপর রিক্সা করে আমরা যাব আগে সদরটা, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া কখনো আসা হয় না, এই প্রথম আসা হয়েছে। সো ব্রাহ্মণবাড়িয়া আগে আমি ঘুরবো, আর যা যা চোখের সামনে পড়বে সুন্দর দৃশ্যগুলো, এগুলো ধারণ করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে ব্রাহ্মণবাড়িয়া আসার পর একটা জিনিস ফেস করতে হবে, সেটা হলো আজকে প্রচুর গরম। গতকালকের থেকে আজকে গরম কিন্তু বেড়ে গিয়েছে। আর তাছাড়া গ্রামে আসলাম, ঢাকাও গরম, কিন্তু এতটা গরম ফেস করি নাই। আজকে তুলনামূলক একটু বেশি গরম লাগতেছে, জানি না কেন। তারপরেও কিছু রৌদ্র প্রয়োজন আছে, কারণ যেহেতু কৃষকরা এখন ধান কাটতেছে, তো প্রচুর তাপের প্রয়োজন আছে। তো যে কারণে আজকে আসা হয়েছে এই ব্রাহ্মণবাড়িয়া। এই ব্রাহ্মণবাড়িয়াটা কিন্তু আমাকে যতটুকু পারে আজকে এক্সপ্লেন করতে হবে, কারণ হলো কি এইবারেই প্রথম এসেছে, এইবারেই শেষ, পরবর্তীতে আর মনে হয় না যে আসা হবে। আমরা রাস্তায় গিয়ে একটা রিক্সা ভাড়া করে নিয়েছিলাম, আর রিক্সা ভাড়া ছিল অনলি 100 টাকা। উনি সদরটা কিছুটা সময় ঘোরাবে এবং আমাদের সদরের পাশে যে পার্কটা আছে সেটা দেখাবে। নদীমাতৃক বাংলাদেশের মধ্য পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী তিতাস বৌদ্ধত্ব জেলা ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলার নামকরণ নিয়ে একাধিক মত রয়েছে। শোনা যায় সেন বংশের রাজত্বকালে ব্রাহ্মণবাড়িয়া অভিজাত ব্রাহ্মণ কুলের অভাবে পূজা অর্চনার বিঘ্ন সৃষ্টি হতো। এই কারণে রাজা লক্ষণ সেন আদিসুর কর্ণকুঞ্জ থেকে কয়েকটি ব্রাহ্মণ পরিবারকে এই অঞ্চলে নিয়ে আসেন। তাদের মধ্যে কিছু ব্রাহ্মণ পরিবার শহরের মৌলভীপাড়ায় বাড়ি তৈরি করে। সেই ব্রাহ্মণদের বাড়ির অবস্থানের কারণে এই জেলার নামকরণ করা হয় ব্রাহ্মণবাড়িয়া হয় বলে অনেকেই বিশ্বাস করেন। অন্য একটি মতানুসারে দিল্লি থেকে আগত ইসলাম ধর্মপ্রচারক শাহ সুফি হজরত কাজী মাহমুদ শাহ এই শহর থেকে উল্লেখিত ব্রাহ্মণ পরিবার সমূহকে বেরিয়ে যাবার নির্দেশ প্রদান করেন, যা থেকে ব্রাহ্মণবাড়িয়া নামের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া 1860 সালে মহকুমা প্রতিষ্ঠা হয়। শুরুতে ত্রিপুরা জেলার অন্তর্ভুক্ত ছিল, ভারত বিভাগের পর কুমিল্লা জেলার একটি মহকুমা হিসাবে থাকে। 1884 সালে 15 ফেব্রুয়ারি জেলা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। শিল্প সংস্কৃতি শিক্ষা সাহিত্যের দেশের অন্যতম অগ্রণী জনপদ ব্রাহ্মণবাড়িয়া। সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ, উস্তাদ আয়েত আলী খাঁ, ব্যারিস্টার এ রসুল, নবাব স্যার সৈয়দ শামসুল হুদা এ, সাহিত্য অদত্ত মল্ল বর্মন, কবি আব্দুল কাদির, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত সহ বহু জ্ঞানীগুণীর জন্মধন্য জেলা ব্রাহ্মণবাড়িয়া। ভিউয়ার্স, এখন আমি আছি আব্দুল কুদ্দুস মাখন মুক্ত মঞ্চ। এটা একটা লেক পার, আর ট্যাঙ্কের পার বলা হয় এইখানে স্থানীয় ভাষায়। তো এই জায়গাটাও আমি একটু ঘুরতেছি, কারণ আপনি সদরে আসলে যদি আপনার মনে হয় যে লেক পারে আসবেন, আর তাছাড়া লেক পারে এখন হয়তো পানি নাই, এখন এই সময়টাতে না আসে বলার কারণে এই জায়গায় একটু ধুলা মাত্র, প্রচুর ধুলা।
তো এখন তারপরেও আপনি যদি ফ্রেশনেস চান এই সদরে, তাহলে অবশ্যই আপনাকে এই জায়গাটা আসতে হবে। এই জায়গাটা এসে কিছুটা সময় হয়তো কাটতে পারবেন, কারণ এখনকার যে পরিবেশটা আমি একটু দেখাই, কারণ এখন পুরোপুরি শুকিয়ে গেছে এই লেকটা। তবে হয়তো বর্ষাকালে অনেকটা সুন্দর একটা ভিউ পাবেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার 9টি থানা রয়েছে। 9টি থানার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সদরই একটি উন্নত, আর এই সদরে আছে 250 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল, যেখানে মানুষ সুচিকিৎসার জন্য আসেন এই সদরে। আর এখন আমাদের গন্তব্য ফারুকি পার্ক, তাই আমরা ব্রাহ্মণবাড়িয়া সদরের ফ্লাইওভার ধরে ফারুকি পার্কে যাচ্ছি। আর এখন আমি আছি ফারুকি পার্কে। এই সেই ফারুকি পার্কের সুন্দর, যদিও সূর্য ছিল বিপরীতমুখী, যে কারণে ভিডিও ধারণ করতে একটু অসুবিধা হয়। আর এই আই লাভ ব্রাহ্মণবাড়িয়া এই জায়গায় ছবি তোলার জন্য বিশেষ করে আমার আশা, কারণ এত কষ্ট করে এসেছি, এই জায়গাটা ছবি না তুললে মনে হয় আমার এই ট্যুরটা সম্পূর্ণ হবে না, যে কারণে এখানে আসা। যখন আপনি এই ফারুকি পার্কে আসবেন, অবশ্যই আই লাভ ব্রাহ্মণবাড়িয়া এখানে এসে একটা ছবি তুলে যাবেন। কারণ হলো যখন আপনি এই জায়গাটায় না আসবেন, আপনার ট্যুরের যে প্ল্যানটা এটা সাকসেস হবে না। সো এই জায়গাটা আসার অবশ্যই চেষ্টা করবেন। ভিউয়ার্স, ব্রাহ্মণবাড়ি আসার পর আমার এক ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছে, ইয়াকুব। আশরাফুল খুব ক্লোজ। সো যখন আপনি এই ব্রাহ্মণবাড়ি আসবেন, যদি আপনার মনে হয় যে কোনো পরামর্শ প্রয়োজন বা এই ব্রাহ্মণবাড়ি সম্পর্কে আপনার তথ্য প্রয়োজন, আমি ইয়াকুবের ফেসবুক আইডিটা মেনশন করে দিব। অবশ্যই আপনি তাকে মেসেজ করুন, আর ইয়াকুব অবশ্যই তুমি সহযোগিতা করার চেষ্টা করবো। ইনশাআল্লাহ, ওয়েলকাম। ফারুকি পার্কে আসলে গ্রামের সুন্দর দৃশ্যের মতো দেখতে পারেন, কারণ এখানে আছে সুন্দর একটি পুকুর, আর এই পুকুর পাড়ে বসে আপনি বিকেলে সুন্দর আপনি আপনার প্রিয়জনকে নিয়ে কাটাতে পারবেন। আর এখানে পাশে একটা স্কুল ছিল, এখানে এসেছিলাম কিছুটা ভিডিও ধারণ করে, এসে দেখি আমি ফিরে গেলাম আমলায়, কারণ এই বাচ্চাদের দেখে আমার ছোটোবেলার কথা অনেকটাই মনে পড়ছে। তাছাড়া এটার পাশে আছে একটি আনসার ক্যাম্প, আপনার যদি কোনো সমস্যা আনসার ক্যাম্পে গেলে আপনি অনেকটা সহযোগিতা পেতে পারেন। আর এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্যই মূলত ফারুকি পার্কে আসা। আর এইদিকে আছে একটি ভাস্কর্য, যে ভাস্কর্যে বসে আপনি ছবি তুলতে পারবেন। আর এই সুন্দর জায়গাগুলো উন্মুক্ত করে দেওয়া আছে, এখানে কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না। ভিউয়ার্স, অনেকক্ষণ কথা বললাম, আজকের মতো বিদায় নিচ্ছি পার্ক থেকে। দেখা হবে অন্য ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।